আচ্ছা শোনো, যদি আমার থেকেও বেটার কিছু তুমি পেয়ে যাও তাহলে নির্দ্বিধায় সেখানেই চলে যেও। আমার কথা একটু চিন্তা করা লাগবে না তোমার, আমি নিজেকে সামলে নিব। আমি তোমাকে কখনোই অভিশাপে রাখবো না, বিশ্বাস করো। কারণ আমাকে যদি তুমি ভেতর থেকে ভালোই বাসতে না, তাহলে অন্য কেউ তোমার কাছে কখনোই না বেটার বলে মনে হতো না। তুমি সবসময় বলো না আমাকে চেঞ্জ হইতে হবে, এইভাবে কথা বলা যাবে না, এইভাবে চলাফেরা করা যাবে না, এর সাথে মেশা যাবে না, ওখানে যাওয়া যাবে না, কত কিছু। আমার বন্ধুরা আমাকে বলতো তুই বিচ্ছেদের জন্য অপেক্ষা কর, তোকে সত্যিকারের অর্থে সেই মানুষটা না ভালোই বাসে না। আমি অন্ধ ছিলাম, আমি কারো কথায় বিশ্বাস করতাম না। কারণ যারে ভালোবাসা যায় না তার দোষগুলো কখনোই চোখে কেউ ধরিয়ে দিলেও সেগুলো চোখে পড়ে না। কিন্তু ইদানিং তুমি আমার প্রত্যেকটা কথার মাঝে পেশ খুঁজতেছো। তুমি তোমার বন্ধু মহলেও আমাকে নিয়ে কথা বলো অনেক রকম, পরিচয় দিতে লজ্জা পাও। আমি সবটাই বুঝি, কিন্তু কি করব বলো। অনেকবারই তো নিজেকে বোঝানোর চেষ্টা করলাম যে আমি তোমাকে মুক্তই করে দিই, কিন্তু আমি না চেষ্টা করেও সেখানেও ব্যর্থ হয়েছি। নিজেকে বোঝাতেই পারলাম না যে তুমি আমার জীবনে একজন ভুল মানুষ হয়ে এসেছো। একটা সময় ছিল যখন তুমি আমার সাথে একটুখানি কথা বলার জন্য মরিয়া হয়ে অপেক্ষা করতে, কিন্তু এখন যখনই তোমার সুযোগ হয় তখনই তুমি আমার সাথে কথা বলো, আর আমি তোমার ওই সুযোগের অপেক্ষায় বসে থাকি। এখন আমার বন্ধুদের কথাই না সত্যি হয়ে গেল। তোমাকে ভালোবেসে আমি শুধুমাত্র অপেক্ষা পেয়েছি, তোমার অবহেলাগুলো পেয়েছি, তোমার কাছ থেকে অসম্মান পেয়েছি। তোমার বন্ধু মহলে তুমি আমাকে নিয়ে অনেক হাসাহাসি করো, আমি এটা শুনেছি। তুমি আমার পরিবার নিয়েও কথা বলো, তোমার সাথে নাকি আমার যাই না, আমার পরিবার যায় না, আমি এটাও শুনেছি। না আমি না আর নিজের সাথে যুদ্ধ করতে পারতেছি না, বিশ্বাস করো। আমি হাঁপিয়ে উঠেছি। তোমাকে আমি মুক্ত করে দিলাম, যাও খোলা আকাশে মুক্ত পাখির মতো তুমি উড়ে যাও, আমার কোনো অভিযোগ নাই।